দিনটা ছিল 1941 সনের সেই ঝড়ো ঝড়ো অথচ মুখ 7ই অগস্ট, যার বাংলা নাম 22শে শ্রাবণ। তখন সেই বয়স যখন মনের মাটিতে বড় বড় বৃষ্টির ফোঁটার দাগ পড়ে, সেই মাটিতে উদাসীন নির্মম কঠিন কোনো ধাতুতে ইমারত তৈরি করা কল্পনাও করা যায় না। সেই বয়স, সেই সময় জানতাম তিনি কলকাতায় আনিত, চেতনা অচেতনার মাঝখানের চৌকাঠে অনিশ্চিত অবস্থায় আচ্ছন্ন। প্রতিদিন তার স্বাস্থ্য সমাচার সংক্রান্ত পত্রিকা বের হয়, আর তার ওপর তখন হুমড়ি খেয়ে পড়ি আমরা, যারা দূরবাসী, আচার্য দ্রোণের একলব্য শ্রেণীর। কুয়াশা কেটে ফেটে মাঝে মাঝে যেমন কাঞ্চনজঙ্ঘার রৌদ্রাভ শুভ্র রূপ দেখা দেয়, তেমনি তখনও চলছে মুখে মুখে রচনা। প্রায় প্রত্যহ একটি করে। অবিশ্বাস্য সেই সব ঘটনার সাক্ষী তখনকার প্রভাতী পত্রিকাগুলোর কয়েকটি সংখ্যা। আর অজ্ঞাত অগণিত আমরা তখনও প্রত্যাশা করছি পরমাশ্চর্য কোনো প্রত্যাবর্তন ঘটবে। জীবন মরণের সীমানা ছাড়িয়ে কম্পিত পায়ে তিনি তো আগেও এসে দাঁড়িয়েছিলেন প্রান্তিক এক বিন্দুতে, কিন্তু ফিরেও তো এসেছিলেন বারবার। ইতিহাস কি নিজেকে আবৃত করতে পারে না? আবার পারে, হয়তো করেনি। খবরের কাগজের বিশেষ সংস্করণে সেই অমোঘ সত্যটাকে শিরোধার্য করে বেরিয়ে এসেছিল রবি অস্তমিত। মুহূর্তে সব কাজ থেমে গেল। কলকাতা শহর উপচে পড়ল রাস্তায়। স্কুল কলেজ শূন্য, রাজকার্য অর্থহীন হয়ে গেল। উকিলের সামলা, পাদ্রির আলখাল্লা, হলুদ আর গেরুয়া রঙের উত্তরীয়, গোল টুপি, বাঁকা টুপি, পাগড়ি, কেউ চলছে, কেউ ছুটছে, কেউ বা দাঁড়িয়ে আছে চুপ করে। থেকে থেকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি তার যাবার পথটা ধুয়ে ধুলিহীন করে দিচ্ছে। ঢেউয়ের পরে আসছে ঢেউ, ভেঙে ভেঙে ঢেউ ছড়িয়েও যাচ্ছে। সেই ঢেউয়ের চূড়ায় তলায় ফেনায় ফেনায় মহামান্য নেতা থেকে সামান্য মানুষে মানুষে গড়া জনতা মিলেমিশে একাকার। তারই মধ্যে শয়ান বনস্পতিকে বহন করে নিয়ে গেল এক দল লোক। অথবা সবার আগে আগে ওই যে তিনি নিজেই বুঝি চলেছেন, চলে গেলেন। এমন নয় যে অকাল মৃত্যু, এমন নয় যে অপ্রত্যাশিত, তবু সেই মুহূর্তে কঠিন মাটি ফেটে গিয়ে গহ্বর খুলে গেল। রবীন্দ্রনাথ নেই। কে আমাদের ভালোবাসবেন, শাসন করবেন? কাকে আমরা উত্ত্যক্ত করব সেই সব তুচ্ছ দাবি নিয়ে, যা শুধু তারই হাতে রত্ন হয়ে উঠত? স্বদেশের সংকটের সময় কে আমাদের পরামর্শ দেবেন? তর্কযুদ্ধ মিটিয়ে দেবেন কে? জগৎটাকে এনে দেবেন আমাদের দরজায়, আমাদের নবজাত সন্ততির নামকরণ করবেন, আমাদের জীবন ও প্রতিষ্ঠানগুলিতে অর্পণ করবেন স্বীয় মর্যাদা। এতক্ষণ শক্ত ছিলাম, না পারছি সদ্য সৃষ্ট শূন্যতাকে পূরণ করতে। না আছে শক্তি, তবু শূন্য শূন্য নয় বলতে। কিন্তু যেই চোখে পড়ল টেবিলের ওপর রাখা তার সঞ্চয়তা কাব্য সংকলনটি, সেই মুহূর্তে নিজেকে আর ধরে রাখা গেল না। একটা আঘাত ভেতরটাকে আমূল কাঁপিয়ে দিয়ে গেল।
যেন এই দেখাটুকুরই অপেক্ষায় ছিলাম। প্রয়োজন ছিল সুইট মাই চাইল্ড আই লিভ ফর দি বলে ভেঙে পড়া জননীর মতো। কতবার পড়া তার কবিতাগুলোকে মনে হলো অনাথ পিতৃহীন। স্রষ্টার অন্তর্ধানে কি তার সৃষ্টির করুণ অবস্থা। আস্তে আস্তে বাষ্প জমেছে চোখের পাতায়, মনের দিগন্তে আর কালো কোমল ছায়ায় টের পাচ্ছি ঠেকে যাচ্ছে সূর্য গ্রাসের সময় যেমন ঢাকে। অঝোর বর্ষণ তখন আর বাইরের প্রকৃতিতে নেই, সেই জলধারা ঠাঁই নিয়েছে ঘরে ঘরে, টলমল মনের পরে মনে। পরিবেশ যখন স্নাত স্নিগ্ধ, তখন বহ্নিমান চিতা জ্বলছিল গঙ্গার কোলে। আমাদের প্রাণের কবি, আমাদের মনের কবি, আমাদের জীবনের কবি, কবিগুরুর চলে যাওয়া। রবীন্দ্রনাথ ঠাকুর 22শে শ্রাবণ চলে গেলেন সমস্ত ইহলোকের মায়া কাটিয়ে। তারই উদ্দেশ্যে কবি বুদ্ধদেব বসু এইভাবেই তার স্মৃতিচরণ করেছিলেন। এই পাঠটি করার কারণ হলো এ যেন আমাদের মনের কথা। আমরা যারা ওই সময়টাকে দেখিনি, তারাও আজও অনুভব করি এ কি অসম্ভব শূন্যতা। আমাদের পুজোয়, আমাদের প্রেমে, আমাদের সুখে, আমাদের দুঃখে হাত বাড়ালেই যে বন্ধুকে পাওয়া যায়, তিনি হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার গল্প, তার উপন্যাস, তার প্রবন্ধ, তার গান সবটুকু জুড়ে তিনি আছেন আমাদের জীবন চর্যায়। তার চলে যাওয়া যেন যাওয়া নয়, আরো বেশি করে যেন তাকে পাওয়ার চেষ্টা। আজকে সঙ্গীত বিভাগ তাকে স্মরণ করবার জন্য যে আয়োজন করেছে তা অভিনন্দনযোগ্য। কারণ 22শে শ্রাবণ যেন আমাদের সেই বার্তায় দেয় যা শেষ হয়েও কখনো শেষ হয় না। আমি সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে, আমার ছাত্রীদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা ঘোষণা করি। ফেলে এসেছিস কারে মন মন রে আমার, তাই জনম গেল শান্তি পেলি না রে মন মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার। যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে। যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে। কেমন করে ফিরবি তাহার দ্বারে মন মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার। নদীর জলে থাকি রে কান পেতে, কাঁপে রে প্রাণ পাতার মর মরেতে। নদীর জলে থাকি রে কান পেতে, কাঁপে রে প্রাণ
পাতার মরমরেতে। মনে হয় যে পাবো খুঁজি ফুলের ভাষা, যদি বুঝি রে। মনে হয় যে পাবো খুঁজি ফুলের ভাষা, যদি বুঝি রে। যে পথ গেছে সন্ধ্যা তারার পারে, মন মন রে আমার, তুই ফেলে এসেছিস কারে, মন মন রে আমার। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয় তোমারে পায় না জানিতে। হৃদয়ে রয়েছ গোপনে, রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। বাসনার বশে মন অবিরত, ধায় দশ দিশে পাগলের মতো। বাসনার বশে মন অবিরত, ধায় দশ দিশে পাগলের মতো। স্থির আখি তুমি মরমে সতত, জাগিছ শয়নে স্বপনে, রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয় তোমারে পায় না জানিতে। হৃদয়ে রয়েছ গোপনে, রয়েছ নয়নে নয়নে। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। মৃত্যুকে আমি কোনোদিন প্রত্যক্ষ করি নাই। মার যখন মৃত্যু হয়, আমার তখন বয়স অল্প। অনেক দিন হইতে তিনি রোগে ভুগিতেছিলেন। কখন যে তাহার জীবন সংকট উপস্থিত হইয়াছিল তাহা জানিতেও পাই নাই। এতদিন পর্যন্ত যে ঘরে আমরা শুইতাম সেই ঘরেই স্বতন্ত্র শয্যায় মা শুইতেন। কিন্তু তাহার রোগের সময় একবার কিছুদিন তাহাকে বোটে করিয়া গঙ্গায় বেড়াইতে লইয়া যাওয়া হয়। তাহার পরে বাড়িতে ফিরিয়া তিনি অন্তঃপুরে তেতালার ঘরে থাকিতেন। যে রাত্রিতে তাহার মৃত্যু হয় আমরা তখন ঘুমাইতেছিলাম। তখন কত রাত্রি জানি না, একজন পুরাতন দাসী আমাদের ঘরে ছুটিয়া আসিয়া
চিৎকার করিয়া কাঁদিয়া উঠিল, ওরে তোদের কি সর্বনাশ হলো রে। তখনই বউ ঠাকুরানী তাড়াতাড়ি তাহাকে ভর্ৎসনা করিয়া ঘর হইতে টানিয়া বাহির করিয়া লইয়া গেলেন, পাছে গভীর রাত্রে আচমকা আমাদের মনে গুরুতর আঘাত লাগে এই আশঙ্কা তাহার ছিল। স্তিমিত প্রদীপে অস্পষ্ট আলোকে ক্ষণকালের জন্য জাগিয়া উঠিয়া হঠাৎ বুকটা দমিয়া গেল, কিন্তু কি হইয়াছে ভালো করিয়া বুঝিতেই পারিলাম না। প্রভাতে উঠিয়া যখন মার মৃত্যু সংবাদ শুনিলাম, তখনও সে কথাটার অর্থ সম্পূর্ণ গ্রহণ করিতে পারিলাম না। বাহিরের বারান্দায় আসিয়া দেখিলাম তাহার সুসজ্জিত দেহ প্রাঙ্গণে খাটের উপরে শয়ান, কিন্তু মৃত্যু যে ভয়ঙ্কর সে দেহে তাহার কোনো প্রমাণ ছিল না। সেদিন প্রভাতের আলোকে মৃত্যুর যে রূপ দেখিলাম তাহা সুখ শক্তির মতোই প্রশান্ত ও মনোহর। জীবন হইতে জীবনান্তের বিচ্ছেদ স্পষ্ট করিয়া চোখে পড়িল না, কেবল যখন তাহার দেহ বহন করিয়া বাড়ির সদর দরজার বাহিরে লইয়া গেল এবং আমরা তাহার পশ্চাৎ পশ্চাৎ শ্মশানে চলিলাম, তখনই শোকের সমস্ত ঝড় যেন একেবারে এক দমকায় আসিয়া মনের ভিতরটাতে এই একটা হাহাকার তুলিয়া দিল যে এই বাড়ির এই দরজা দিয়া মা আর একদিনও তাহার নিজের এই চিরজীবনের ঘরকর্নার মধ্যে আপনার আসনটিতে আসিয়া বসিবেন না। পাইলি চিহ্ন এই বাটে আমি বাইব না, আমি বাইব না মোরে খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পাইলি চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব দেনা দেনা বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে তারার পানে চেয়েছে, নাইবা আমায় ডাকলে যখন জমবে ধুলা তান পোড়াটার তার গুলায় কাঁটা লতা, কাঁটা লতা উঠবে ঘরের দ্বার গুলায়, আহা জমবে ধুলা তান পোড়াটার তার গুলায়। ফুলের বাগান ঘন ঘাসের পড়বে শয্যা, বনবাসের শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধারে গুলায়। তখন আমায় নাইবা মনে রাখলে তারার পানে চেয়েছে, নাইবা আমায় ডাকলে তখন এমনি করে বাজবে বাঁশি নাটে কাটবে দিন কাটবে, কাটবে গো দিনে আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে বাঁশি এই নাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি, এমনি সেদিন উঠবে ভরি চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় নাইবা মনে রাখলে তারার পানে চেয়েছে, নাইবা আমায় ডাকলে তখন
বেলায় সকল খেলায় করবে খেলায় আমি আহাকে বলে গো সেই প্রভাতে নেই আমি নতুন নামে ডাকবে মোরে বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে আসবো যাবো চিরদিনের সেই আমি তখন আমায় নাইবা মনে রাখলে তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে বরিশধারা মাঝে শান্তির বাড়ি বরিশধারা মাঝে শান্তির বাড়ি শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায় শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায় ঊর্ধ্বমুখে নরনারী বরিশধারা মাঝে শান্তির বাড়ি না থাকে অন্ধকার না থাকে মোহ পাপ না থাকে শোক পরিতাপ হৃদয় বিমল হোক প্রাণ সবল হোক হৃদয় বিমল হোক প্রাণ সবল হোক বিঘ্ন দাও অপসারি বরিশধারা মাঝে শান্তির বাড়ি কেন এ হিংসা দেশ কেন এ ছদ্মবেশ কেন এ মানবিমান বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে জয় জয় হোক তোমারি বরিশধারা মাঝে শান্তির বাড়ি বরিশধারা মাঝে শান্তির বাড়ি শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায় শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায় ঊর্ধ্বমুখে নরনারী বরিশধারা মাঝে শান্তির বাড়ি বরিশধারা মাঝে শান্তির বাড়ি দিনের বেলায় বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে দিনের বেলায় বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে গানের পরশ প্রাণে এলো আপনি তুমি রইলে দূরে দিনের বেলায় সুধাই যত পথে লোকে এই বাঁশিটি বাজালোকে নানান নামে ভোলায় তারা নানান দ্বারে বেড়াই ঘুরে দিনের বেলায় এখন আকাশ ম্লান হলো ক্লান্ত দিবা চক্ষু বোঝে পথে পথে ফেরাও যদি মরব তবে
যে ক্ষতি পূরণ হইবে না, যে বিচ্ছেদের প্রতিকার নাই, তাহাকে ভুলিবার শক্তি প্রাণশক্তির একটা প্রধান অঙ্গ। শিশুকালে সেই প্রাণশক্তি নবীন ও প্রবল থাকে। তখন সে কোনো আঘাতকে গভীরভাবে গ্রহণ করে না, স্থায়ী রেখায় আঁকিয়া রাখে না। এই জন্য জীবনে প্রথম যে মৃত্যু কালো ছায়া ফেলিয়া প্রবেশ করিল, তাহা আপনার কালিমাকে চিরন্তন না করিয়া ছায়ার মতোই একদিন নিঃশব্দ পদে চলিয়া গেল। ইহার পরে বড় হইলে, যখন বসন্ত প্রভাতে এক মুঠা অনতি স্ফুট মোটা মোটা বেলফুল চাদরের প্রান্তে বাঁধিয়া খ্যাপার মতো বেড়াইতাম, তখন সেই কোমল চিক্কন কুঁড়িগুলি ললাটের উপর বুলাইয়া প্রতিদিনই আমার মায়ের শুভ্র আঙুলগুলি মনে পড়িত। আমি স্পষ্টই দেখিতে পাইতাম, যে স্পর্শ সেই সুন্দর আঙুলের আগায় ছিল, সেই স্পর্শই প্রতিদিন এই বেল ফুলগুলির মধ্যে নির্মল হইয়া ফুটিয়া উঠিতেছে। জগতে তাহার আর অন্ত নাই, তা আমরা ভুলি আর মনে রাখি। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আসনা মিটিতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না জুড়াতে, হারাইয়া ফেলি চোখ
ওহে আর কারো পানে চাহিব না আর, করিব হে আমি প্রাণপণ। ওহে তুমি যদি বলো এখনই করিব, তুমি যদি বলো এখনই করিব, বিষয় বাসনা বিসর্জন দিব শ্রীচরণে
ঘন ঘন রে বরষেরি ঝির ঘন ঘন চোখের জলে ভিজিয়ে দিলেম না শুকনো ধুলো যত কে জানি তো আসবে তুমি গো অনাহুতের মতো কেন চোখের জলে ভিজিয়ে দিলেম না শুকনো ধুলো যত পার হয়ে এসেছো মরু নাই যে সেথায় ছায়া তরু পথের দুঃখ দিলেম তোমায় গো এমন ভাগ্য হতো কেন চোখের জলে ভিজিয়ে দিলেম না শুকনো ধুলো যত আলো সেতে বসেছিলেম আমি আপন ঘরের ছায়ে জানি নাই যে তোমায় কত ব্যথা বাজবে পায়ে পায়ে ওই বেদনা আমার বুকে বেজেছিল গোপন দুঃখে ওই বেদনা আমার বুকে বেজেছিল গোপন দুঃখে আগ দিয়েছে মর্মে আমার গো গভীর হৃদয় ক্ষত কেন চোখের জলে ভিজিয়ে দিলেম না শুকনো ধুলো আমার 24 বছর বয়সের সময় মৃত্যুর সঙ্গে যে পরিচয় হইল তাহা স্থায়ী পরিচয়। জীবনের মধ্যে কোথাও যে কিছুমাত্র ফাঁক আছে তাহা তখন জানিতাম না। সমস্তই হাসি কান্নায় একেবারে নিরেট করিয়া বোনা, তাহাকে অতিক্রম করিয়া আর কিছুই দেখা যাইত না। তাই তাহাকে একেবারে চরম করিয়াই গ্রহণ করিয়াছিলাম। এমন সময় খোতা হইতে মৃত্যু আসিয়া এই অনন্ত প্রত্যক্ষ জীবনটার একটা প্রান্ত যখন এক মুহূর্তের মধ্যে ফাঁক করিয়া দিল, তখন মনটার মধ্যে সে কি ধাঁধাই লাগিয়া গেল। চারিদিকে গাছপালা, মাটি, জল, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা তেমনি নিশ্চিত সত্যেরই মতো বিরাজ করিতেছে, অথচ তাহাদেরই মাঝখানে তাহাদেরই মতো যাহা নিশ্চিত সত্য ছিল, এমনকি দেহ, প্রাণ, হৃদয়, মনের সহস্রবিধ স্পর্শের দ্বারা যাহাকে তাহাদের সকলের চেয়ে বেশি সত্য করিয়াই অনুভব করিতাম, সেই নিকটের মানুষ যখন এত সহজে এক নিমিষে স্বপ্নের মতো মিলাইয়া গেল, তখন সমস্ত জগতের দিকে চাহিয়া মনে হইতে লাগিল, এ কি অদ্ভুত আত্মখণ্ডন! যাহা আছে এবং যাহা রহিল না, এই উভয়ের মধ্যে কোনো মতে মিল করিব কেমন করিয়া? চিরাতে মোর দুয়ারে গলে ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর
ঝরে অন্ধকারে রইনু পড়ে স্বপ্ন মানে ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কি জানি চিরাতে মোর দুয়ারে গলে ভাঙলো ঝরে জানি নাই তো তুমি এলে আমার ঘরে চিরাতে মোর দুয়ারে গলে ভাঙলো ঝরে তোমায় গান শোনাবো তাই তো আমায় জাগিয়ে রাখো ওগো ঘুম ভাঙানিয়া তোমায় গান শোনাবো চমক দিয়ে তাই তো ডাকো বুকে চমক দিয়ে তাই তো ডাকো ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো এলো আধার ঘিরে পাখি এলো নীরে তরি এলো তীরে বুঝি আমার হিয়া বিরাম পাই না কো ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো আমার কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে আমার কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে বুঝি আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি তাই দিয়ে মনে মনে রোজে মোমো ফাল্গুনি একটুকু ছোঁয়া লাগে
কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে চকিত মনে কোণে স্বপনের ছবি আঁকে যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে চকিত মনে কোণে স্বপনের ছবি আঁকে যেটুকু যায় রে দূরে ভাবনা কতই সরে
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়, জীবন মরণ সুখ দুঃখ দিও, বক্ষে ধরিব জড়ায়, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়, স্খলিত শিথিল কামনার ভার, বহিয়া বহিয়া ফিরি কতবার, নিজ হাতে তুমি গেথে নিও হার, ফেলো না আমারে ছড়ায়, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়, চির পিপাসিত বাসনা বেদনা, বাঁচাও কাহারে মারিয়া, শেষ জয় যেন হয় সে বিজয়ী, তোমারই কাছেতে হারিয়া, বিকায়ে বিকায়ে দিন আপনারে, পারি না ফিরিতে দুয়ারে দুয়ারে, তোমারি করিয়া নিও গো আমারে, বরণের মালা পরায়, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়। তবু এই দুঃসহ দুঃখের ভিতর দিয়া আমার মনের মধ্যে ক্ষণে ক্ষণে একটা আকস্মিক আনন্দের হাওয়া বইতে লাগিল। তাহাতে আমি নিজেই আশ্চর্য হইতাম। জীবন যে একেবারে অবিচলিত নিশ্চিত নহে, এই দুঃখের সংবাদেই মনের ভার লঘু হইয়া গেল। আমরা যে নিশ্চল সত্যের পাথরে গাঁথা দেয়ালের মধ্যে চিরদিনের কয়েদি নহি, এই চিন্তায় আমি ভিতরে ভিতরে উল্লাস বোধ করিতে লাগিলাম। যাহাকে ধরিয়াছিলাম তাহাকে ছাড়িতেই হইল। এইটাকে ক্ষতির দিক দিয়া দেখিয়া যেমন বেদনা পাইলাম, তেমনি সেই ক্ষণেই ইহাকে মুক্তির দিক দিয়া দেখিয়া একটা উদার শান্তি বোধ করিলাম। সংসারের বিশ্বব্যাপী অতি বিপুল ভার, জীবন মৃত্যুর হরণ পূরণে আপনাকে আপনি সহজেই নিয়মিত করিয়া চারিদিকে কেবলই প্রবাহিত হইয়া চলিয়াছে। সে ভার বদ্ধ হইয়া কাহাকেও কোনোখানে চাপিয়া রাখিয়া দিবে না। একেশ্বর জীবনের দৌরাত্ম্য কাহাকেও বহন করিতে হইবে না। এই কথাটা একটা আশ্চর্য নূতন সত্যের মতো আমি সেদিন যেন প্রথম উপলব্ধি করিয়াছিলাম।
সেই বৈরাগ্যের ভিতর দিয়া প্রকৃতির সৌন্দর্য আরো গভীর রূপে রমণীয় হইয়া উঠিয়াছিল। কিছুদিনের জন্য জীবনের প্রতি আমার অন্ধ আসক্তি একেবারেই চলিয়া গিয়াছিল বলিয়াই চারিদিকে আলোকিত নীল আকাশের মধ্যে গাছপালার আন্দোলন আমার অশ্রুধৌত চক্ষে ভারী একটি মাধুরী বর্ষণ করিত। জগৎকে সম্পূর্ণ করিয়া এবং সুন্দর করিয়া দেখিবার জন্য যে দূরত্বের প্রয়োজন, মৃত্যু সেই দূরত্ব ঘটাইয়া দিয়াছিল। আমি নির্লিপ্ত হইয়া দাঁড়াইয়া মরণের বৃহৎ পটভূমিকার উপর সংসারের ছবিটি দেখিলাম এবং জানিলাম তাহা বড় লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, এই কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, আনন্দ বসন্ত সমাগমে, এই কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, জীবনলতা অবনতা তবু চরণে, জীবনলতা অবনতা তবু চরণে, হর্ষ গীত উচ্ছ্বসিত হে, আনন্দ বসন্ত সমাগমে, হর্ষ গীত উচ্ছ্বসিত হে, হর্ষ গীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে, কি লাবণ্যে পূর্ণ প্রাণ। হায় গো ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো, সুর হারালে ও শ্রুধারে, হায় গো ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো, তোরি তোমার সাগর নীরে আমি ফিরি তীরে তীরে, তোরি তোমার সাগর নীরে আমি ফিরি তীরে তীরে, ঠাঁই হলো না ঠাঁই হলো না তোমার
যায় ডুবে যায় যায় গো, হায় গো নয়ন আমার, নয়ন আমার মরে দুরাশায় গো, হায় গো নয়ন আমার, নয়ন আমার মরে দুরাশায় গো। চেয়ে থাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে, চেয়ে থাকি যে ঘরে ওই প্রদীপ জলে, তার ঠিকানা কেউ না বলে, যে ঘরে ওই প্রদীপ জলে, তার ঠিকানা কেউ না বলে, বসে থাকি, বসে থাকি পথের নিরালায় গো, চির রাতের পাথার পারে, হায় গো ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো, সুর হারালে ও সুধারে, হায় গো ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো। তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, কেমন করে কাটে আমার
গীতি জাগালো স্মৃতি নয়ন ছলো ছলিয়া তোমার গীতি জাগালো স্মৃতি নয়ন ছলো ছলিয়া বাদল শেষে করুণ হেসে যেন চামেলি কলিয়া তোমার গীতি জাগালো স্মৃতি নয়ন ছলো ছলিয়া সজল ঘন মেঘের ছায় মৃদু সুবাস দিল বিছায় সজল ঘন মেঘের ছায় মৃদু সুবাস দিল বিছায় না দেখা কোনো পরশ ঘায় পড়িছে টলটলিয়া তোমার গীতি জাগালো স্মৃতি নয়ন ছলো ছলিয়া তোমার বাণী শরণ খানি আজি বাদল পবনে নিশীথে বারে পতন সম ধ্বনিছে মম শ্রবণে আজি বাদল পবনে তোমার বাণী শরণ খানি আজি বাদল পবনে নিশীথে বারি পতন সম ধ্বনিছে মম শ্রবণে আজি বাদল পবনে সে বাণী যেন গানেতে লেখা দিতেছে আঁকি সুরের রেখা সে বাণী যেন গানেতে লেখা দিতেছে আঁকি সুরের রেখা যে পথ দিয়ে তোমারি প্রিয়ে চরণ গেল চলিয়া তোমার গীতি জাগালো স্মৃতি নয়ন ছলো ছলিয়া।